আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা প্রতিনিয়তের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের সম্পর্কে জানাবো। আজকে কিন্তু আবহাওয়া অনেক রৌদ্রোজ্জ্বল, শুষ্ক সতেজ বাতাস প্রবাহিত হচ্ছে। সন্ধ্যায় কিন্তু অনেক রৌদ্রোজ্জ্বল হয়ে থাকে। সন্ধ্যায় কিন্তু একটু ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। এখন কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, পরিবেশ সুন্দর লাগে। রৌদ্রোজ্জ্বল পরিবেশে আর গ্রামের আবহাওয়াটা বললে আর কোনো কথা নাই। গ্রামের আবহাওয়া কিন্তু অনেক সুন্দর হয়। তাই বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই গ্রামে ঘুরতে আসবেন। গ্রামের কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, খোলামেলা জায়গা, গাছগাছালিতে পরিপূর্ণ আমাদের গ্রাম। বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। আর একটি কথাই বলি, সেটি আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি আপনি অবশ্যই টেনে টেনে দেখবেন না। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ও রাজু ভাইয়ের কাছে।